আসসালামু আলাইকুম মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল হুমায়রা খান রেসিপি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে দারুণ মজার কাবাবের রেসিপি শেয়ার করব। গরুর টিক্কা কাবাব বা টিকিয়া কাবাব। আজ এই কাবাবটি আমি মাংসের কিমা দিয়ে তৈরি করব না, কিউব করা মাংস দিয়ে হাতে মেখে তৈরি করব। কোনো প্রকার পাটায় পিষে নেওয়া ছাড়া এবং ব্লেন্ডার ছাড়া কিভাবে কাবাব তৈরি করতে হয় তাই আজ আমি শেয়ার করব। একটি কাবাব আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর দেখাচ্ছে, কোনো মাংসের দানা দেখা যাচ্ছে না এবং ডালেরও কোনো দানা দেখা যাচ্ছে না। চলুন দেখে নেই কিভাবে এই মজাদার কাবাবটি তৈরি করতে হয়। আর হ্যাঁ, কষ্ট করে অবশ্যই ভিডিওটি পুরোটি দেখবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। কিউব করা মাংসকে হাতে মেখে যে কাবাব তৈরি করা হয় সেটি আমার ছোট ভাবির কাছ থেকে শিখেছি। প্রথমে একটি বাটিতে হাফ কাপ বুটের ডাল নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বুটের ডালটিকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 30 মিনিট পর একটি প্যানে দিয়ে দিব কিউব করে কাটা গরুর মাংস 2 কাপ। এরপর দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, সামান্য পরিমাণ লবণ দিয়েছি, 1 চা চামচ ধনিয়া বাটা দিয়েছি, টমেটো সস 1 টেবিল চামচ, ভিজিয়ে নেওয়া বুটের ডাল, গোটা গরম মশলা দিয়েছি, একটি তেজপাতা, একটি দারচিনি ও 2টো এলাচ, সয়া সস দিয়েছি 1 চা চামচ, সাদা সিরকা বা ভিনেগার দিয়েছি 1 চা চামচ, পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি 2 লিটার পানি নিয়েছি। হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে একটু নেড়ে দিব এবং চুলা ধরিয়ে দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসতে শুরু করেছে। বলক এসে পড়লে চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা হয়ে গিয়েছে। এখন ঢাকনা তুলে দেখব পানি পুরোপুরি শুকিয়ে যায়নি। এখন চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পুরোপুরি শুকিয়ে নিয়েছি। মাংস এবং ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ বন্ধ করে ঠান্ডা করে নিব এবং বাটিতে ঢেলে নিব। ঠান্ডা হয়ে গেলে গোটা গরম মশলা একটি একটি করে তুলে নিয়েছি। এখন পটেটো ম্যাশ করার জন্য যে গ্যাজেটটি ব্যবহার করা হয় সেই গ্যাজেটটি দিয়ে প্রথমে ডাল এবং মাংসকে খুব ভালো মতো পিষে নেব। এখনও ডাল এবং মাংসটি একটু গরম রয়েছে তাই আমি এই গ্যাজেটটি ব্যবহার করেছি। এখন হাত দিয়ে 5 থেকে 6 মিনিট খুব ভালো মতো মথে নেব। খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গিয়েছে। ডাল এবং মাংসের যে দানা ছিল সেটিও এখন আর নেই। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি হাফ কাপ, কাঁচামরিচ নিয়েছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিব 1 চা চামচ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতো লেবুর চামড়ার সবুজ অংশ। আমি এই ছোট একটি লেবুর উপরে সবুজ চামড়াটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। 1 চা চামচ দিয়েছি লেবুর রস, ব্রেড ক্রাম্ব নিয়েছি হাফ কাপ, ভাজা জিরা গুঁড়া 1 টেবিল চামচ, পুদিনা পাতা নিয়েছি 1 কাপ এবং ডিম দিয়ে দিব 2টি। কুসুম সহ ডিমটি আমি নিয়ে নিয়েছি।
এখন সব উপকরণগুলো একসাথে খুব ভালো মতো মেখে নিতে হবে। সব উপকরণগুলো একসাথে খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটি একটি করে কাবাব তৈরি করে নিব। খুব ভালো মতো চেপে চেপে এই কাবাবের শেপটি দিতে হবে, তাহলে আর কাবাবটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। একটি একটি করে সব কাবাবগুলো আমি তৈরি করে নিব। আপনারা চাইলে এই কাবাবগুলো 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে পরে একটি এয়ারটাইট বক্সে অথবা জিপলক একটি ব্যাগে রেখে সংরক্ষণ করতে পারবেন 1 মাসের মতো। কাবাব রেডি। এখন ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল হালকা গরম হয়ে এলে দিয়ে দেব সেই তৈরি করে রাখা কাবাবগুলো। আমি আজ 3 ব্যাচে এই কাবাবগুলো ভেজে নিব। চুলার আঁচ একেবারে হাই হিটে রাখা যাবে না, তাহলে কাবাবগুলো নিচ থেকে পুড়ে যাবে। এক সাইড ভাজা হয়ে গেলে আরেক সাইড উল্টে দিব। খুব সাবধানে আমি এই কাবাবগুলো উল্টে দিয়েছি, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কাবাবগুলো উল্টানোর সময় ভেঙে যায়। দু সাইড খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন তুলে নিচ্ছি। প্রথম ব্যাচ কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব দ্বিতীয় ব্যাচের কাবাবগুলো। তেল কিন্তু খুব গরম, তাই এই কাবাবগুলো আস্তে আস্তে দিতে হবে। এক এক করে আমি সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আরেক সাইড উল্টে দেব। কাবাবগুলো যখন দুই সাইডই এভাবে লাল হয়ে ভাজা হয়ে যাবে, তখন একটি ছাঁকনির সাহায্যে আমি এই কাবাবগুলো তুলে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ মজার এই গরুর মাংসের টিকিয়া কাবাব অথবা টিক্কা কাবাব। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার কাজে আসবে। বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়ন অথবা বিকালের নাস্তায় এই কাবাবটি জমে যাবে বেশ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।